আসসালামু আলাইকুম। রিসেন্ট বেশ কয়েকটা বাটন মোবাইলে কাজ করলাম। তো অনেকে বলতে পারেন ভাই বাটন মোবাইলে এত কাজ করতে হয়। দেখেন, আমি যে ধরনের বাটন মোবাইলগুলো কাজ করি সেগুলো মোটামুটি আপনারা জানেন যে অনেক কঠিন হয়ে থাকে। তো কঠিন কাজগুলো যেহেতু হয় যার কারণে আমি এই কাজগুলোকে আমলে নেই। তো তেমনি আজকে এই মুহূর্তে আমি যে কাজটা করতেছি এটা স্যামসাং গুরু মিউজিকের একটি ফোন। দেখেন, এ ধরনের ফোনগুলো মার্কেটে কিনতে গেলে বর্তমান 2000 টাকা প্লাস দাম নেয়। তো এ ধরনের ফোনগুলো যদি আপনি 500 টাকার মাধ্যমে, 500 টাকার মধ্যে আপনি যদি কমপ্লিট করতে পারেন, 500 টাকার মাধ্যমে যদি আপনার ফোনটা সচল হয়, তো আপনি কেন এই ফোন ফেলে দেবেন? কেন আবার 1500 টাকা ভরে একটা ফোন কিনবেন? ঠিক আছে, 500 টাকা দিয়ে যদি আপনার ফোনটা কমপ্লিট হয় তাহলে আপনি অবশ্যই এ ধরনের ফোনগুলো মেরামত করুন। তো এই মুহূর্তে যে ফোনটি আমরা কাজ করছি সেটা মূলত সমস্যা হচ্ছে এই চালু হয় আবার হয় না, কখনো রিস্টার্ট নেয়, কখনো নেটওয়ার্ক আসতে অনেক সময় নেয়, নেটওয়ার্ক আসেই না, নো সার্ভিস দেখায়, ইমার্জেন্সি দেখায়। তো বিভিন্ন প্রবলেম, ঠিক আছে, কখনো আপনার স্যামসাং লেখা আসে আবার বন্ধ হয়ে যায়। তো ফোনটা হচ্ছে মূলত আমি যেভাবে কাজ করি, আর এই ফোনটার যে রোগ হয়েছে সেটা হচ্ছে এই ফোনটার যে প্রসেসর আইসি, অনলি একটা আইসি ব্যবহার করেছে, এটার ফ্ল্যাশ যে নেবে সে আইসি নেয়, জাস্ট এই সিপিউর ভিতরেই ফ্ল্যাশ নেয়। তো এই মুহূর্তে আমি মূলত এই সিপিইউ যেটা, এটা সাদা হোয়াইট পেস্টিং, তো এই পেস্টিং আইসিটা এখন আমরা তুলে ফেলবো। তুলে ফেলে আপনার এই পেস্টিংটা সুন্দর করে আস্তে আস্তে সারিয়ে নেব। সারিয়ে নিয়ে আপনার হচ্ছে পেস্টিংটা আমরা রিমুভ করব। দেন আমরা এই আইসিটাকে এখান থেকে তুলে ফেলবো, ঠিক আছে। মোটামুটি 3 সাইড থেকে আমরা আইসি পেস্ট সারিয়েছি, আর একটা সাইডে সারাচ্ছি। এখন এখানে আমরা কি করব, একটু ব্রাশ দিয়ে, শুকনা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। শুকনো ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমরা এই আইসিটা জাস্ট পেস্ট দিয়ে হট এয়ার গান দিয়ে হিট দেবো সুন্দর করে, উপরে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দেবো। আর এক সাইড থেকে আমরা যে আমাদের পেস্টিং আইসি তোলার যে নাইফ আছে সেই নাইফ দিয়ে টান দেবো, আস্তে করে আইসিটা উঠে আসবে। দেখুন, একটু লক্ষ্য করেন, এই যে দেখেন সুন্দরভাবে আইসিটা উঠে আসলো। এই যে কত সহজ মনে হচ্ছে, আসলে কিন্তু অনেক কঠিন। মাইক্রোস্কোপ দিয়ে এই কাজটা করতে 38 থেকে 40 মিনিট সময় লাগে, আর আমি আপনাদেরকে সব কিছু মিলিয়ে এখানে দেখাচ্ছি মাত্র 9 মিনিটেরও কম সময়, 8 মিনিটের মতো। তো এই মুহূর্তে আমি এই পেস্টিং আইসিটা উঠিয়েছি। প্রথমত আমাদের এই মাদারবোর্ডটাকে ক্লিন করতে হবে, আস্তে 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 আস্তে। দেখুন, আমি আঠাগুলো সরিয়ে নিচ্ছি এখান থেকে। এই যে দেখুন, প্রচুর পেস্টিং আঠা, ঠিক আছে। এই আঠাগুলো আস্তে আস্তে এখান থেকে সরিয়ে নিতে হবে। তো এরপরে লক্ষ্য রাখতে হবে কোনো ধরনের কোনো লাইন এখান থেকে উঠে গেছে কিনা। যদি লাইনটা উঠে যায় তাহলে আমাদেরকে সেই লাইনটা এখানে কনভার্ট করতে হবে, অর্থাৎ জাম্পারিং ওয়্যার দিয়ে লাইনটা লাগিয়ে এখানে সোল্ডারিং যে আছে সেটা দিয়ে লাগাতে হবে। এরপর আমরা এখানে ইউভি গ্লু, ইউভি লাইট, ইউভি টর্চ যেটাই বলেন সেটা দিয়ে এটাকে আবার শক্ত করতে হবে। পুনরায় আপনি যখন আইসি লাগাবেন, আশা করা যায় আপনার ফোনের যে সমস্ত সমস্যা ছিল সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর সমস্যা ঠিক না হওয়ার কোনো উপায়ও নেই, কারণ এইখানে যে পেস্ট ব্যবহার করেছিল কোম্পানি, দেখুন একটা লাইন এখানে উঠে গেছে। এখন আমরা এই লাইনটা এখানে আস্তে আস্তে লাগাবো। তো লাইনটা লাগায় আর আপনাদের একটা কথা বলে নেই, এটা হচ্ছে এখানে যে পেস্টটা কোম্পানি ব্যবহার করেছিল সেই পেস্টটা দীর্ঘ একটা মেয়াদ থাকে, একটা টেম্পারেচার থাকে, সেই টেম্পারেচারের উপরে সে তাপমাত্রা নিতে পারবে না, ঠিক আছে, গরমটা সে সহ্য করতে পারবে না। ফলে কি হবে, ভিতরে ভাপসে ধরা কিংবা আপনার এখানে একটা আলাদা একটা মানে আপনার তৈরি হওয়া, গ্যাস তৈরি হবে এই আইসির নিচে, ফলে আপনার এই লাইনটা সমস্যা হবে। তো এখন আমাদের লাইনটা লাগানো শেষ। এখন আমরা হচ্ছে ইউভি গ্লু, ইউভি পেস্ট এগুলো দিয়ে লাইনটাকে শক্ত করে নিচ্ছি। দেন ওখানে ঘষে আবার একটু লাইনের যেটা টানালাম সেখানে একটু আপনার ধরে দেবো। তো আমাদের এটা শক্ত হয়ে গেছে, এখন ঘষে নিচ্ছি, মানে একটু আপনার রাং ঝালাই ধরে দিতে হবে, অর্থাৎ এখানে যেন আবার যে বলটা বসবে সেই বলটা যেন ওয়ার্ক করে। তো এখন আমরা এখানে রাং ঝালাই দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয়, আপনি যেহেতু লাইনটা একটু দূরত্ব আছে, তো ওই ঘষাঘষি করতে করতে এখানে লাইনটা কেটেও যেতে পারে। তো আমরা এখানে সোল্ডারিং যে আইসি রিবলিং পেস্ট আছে সেই রিবলিং পেস্ট দিয়ে একটু ঝালাইটা করে নিলাম। এরপরে আমরা এখানে মিটার দিয়ে দেখব যে যেহেতু আমাদের এই লাইনটা লাগানো হয়েছে, আমরা সেই ক্ষেত্রে এখানে লাইনটা আপনার ঠিকঠাক আছে কিনা এই মাথায় ওই মাথায় ধরে দেখব। তো এখন আমরা মিটার দিয়ে এখানে টেস্ট করি। দেখুন, তো ঠিক আছে, এইটা কোনো সমস্যা নেই, মিটার কাজ করতেছে, ঠিক আছে মিটার। তো লাইনটা আমাদের ঠিক আছে। এখন আমরা আমাদের যে কাঙ্ক্ষিত আইসিটা আছে সেই আইসিটাকে মূলত পরিষ্কার করে নেব। তো এটা একটা কোনো একটা কিছুর চিপায় রেখে আপনি হট এয়ার গান দিকে
হট এয়ার গান দিয়ে উঁচু থেকে একটু করে হিট দিবেন, আর এখানে যে পেস্ট আছে সেটা ছাড়িয়ে দিবেন, বাস এতটুকুই কাজ। এরপরে আপনি দ্বিতীয় স্টেপ, সেটা হচ্ছে আইসিটার উপর একটু পেস্ট দিয়ে সোল্ডারিং যে আয়রন আছে সেই আয়রন দিয়ে একটু করে ডলা দিতে হবে, এবং প্রত্যেকটা বলে এখানে আমাদের ঝালাই ধরিয়ে দিতে হবে। কোনো প্রকার এখানে ঝালাই ছাড়া রাখা যাবে না। প্রত্যেকটা পিনে যখন আমরা ঝালাই ধরিয়ে দেব তখনই কেবলমাত্র আমাদের এই আইসিটা কাজ করবে। আপনি যদি এখানে প্রত্যেকটা ঝালাই ধরাতে অনেক সময় নেন তাহলে সেই ক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনি একটু চোখ নাক কান খোলা রেখে কাজ করবেন, আর আয়রনের মাথাটা কতটুকু পরিমাণ হিট আছে এবং আইসিটা কতটুকু টেম্পারেচার সহ্য করতে পারবে সেই বিষয়টাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। ফলে আপনি উভয় সব কিছু যখন আপনার ঠিকঠাক থাকবে তবেই আপনার এই ফোনটা আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন এবং রানিং করতে পারবেন। তো আমাদের আইসিটা মোটামুটি পরিষ্কার ক্লিন করা হয়েছে, এবং আপনার এখানে যে লাইনগুলো আছে সেটা করা হয়েছে। এখন আমরা রিবলিং করতেছি। দেখুন এখানে সোল্ডারিং আমাদের পেস্ট আছে, বিজিএ পেস্ট 183 ডিগ্রি সেলসিয়াস, মানে 183 আপনার ডিগ্রি মানে হিট সহ্য করতে পারবে। এই পেস্টটা দিয়ে আমরা এখানে এটা লাগালাম। এখন আমরা আইসিটাকে রিবলিং করে ফেলেছি। এখন আমরা আইসিটা এখান থেকে খুলে ফেলবো, খুলে পরিষ্কার করব ভালো করে। দেখুন আইসির বলগুলো অনেক সুন্দর হয়েছে। তো মোটামুটি আইসিটা পরিষ্কার করা শেষ। এখন আমরা মাদারবোর্ডের সাথে আইসিটা লাগাবো। লাগানোর আগে একটু পেস্ট দিয়ে আইসিটাকে ভালো করে করে নিলাম, ওয়াশ করে নিলাম এবং তাজা করে নিলাম বলগুলো, যেন আইসিটা কাজ করে। এখন আমরা এখানে লাইনটা কোন দিকে থাকবে সেটা অনুভব করব এবং দেখব ভালো করে, যেহেতু মাইক্রোস্কোপে কাজ করতেছি ফলে ভুল না হওয়ার সম্ভাবনা খুব বেশি ইনশাআল্লাহ। তো এখন আমরা আইসিটা লাগাচ্ছি। দেখুন আইসিটা লাগানোর শেষে একটু ধাক্কা দিয়ে দিবেন যেন আইসিটা সঠিকভাবে আবার লাগছে কিনা সেটা বোঝা যায়। তো এখন আমাদের ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা যে আমাদের ডিসপ্লেটা আছে, যে ডিসপ্লেটা আমরা খুলে নিয়েই প্রথমে কাজ শুরু করেছিলাম, তো এবার আমরা ডিসপ্লেটা এখানে লাগাবো। ডিসপ্লেটা লাগিয়ে আমরা ব্যাটারি কানেকশন দেবো। ইনশাল্লাহ দেখা যাক আমাদের কাজটা হয় কিনা। আর আপনারা জানেন যে আমি আপনাদেরকে খুব সুন্দর করে কাজগুলো বোঝানোর চেষ্টা করি, আপনারাও বুঝেন এবং কাজগুলো দেখে অনেক মজা পান। প্রচুর ভাইয়েরা ভিডিওগুলো শেয়ার করেন, যার কারণে আমাদের ভিডিওগুলো অনেক মানুষ উপভোগ করতে পারে। তো বিসমিল্লাহ, আমি আসলে পাওয়ার সাপ্লাই দিয়ে দেখি কি অবস্থা। পাওয়ার সাপ্লাই দিয়ে দেখতে একটু কষ্টই হয়, বারবার শর্ট হয়ে যায়। তো ব্যাটারিটা দিয়েই দেখবো, তার আগে একটু ট্রাই করে দেখি কি অবস্থা। তো এখানে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের কেবলটা বারবার খুলে যাচ্ছে, আমার কাছে বিরক্ত লাগতেছে। আমরা একটু ক্যাসিংয়ের ভিতরে রেখে ব্যাটারি কানেকশন দেব। আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। এইবার একটু টুইজার দিয়ে অন করে দেখি কি অবস্থা হয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আল্লাহর যে আল্লাহ আমাকে প্রত্যেকটা কাজে সফলতা দান করেন। দেখুন আমাদের ফোনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই কাস্টমারকে ফোনটা সঠিকভাবে তার হাতে তুলে দিতে পারবো। আশা করি ভিডিওটা আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, একটা সুন্দর মন্তব্য করবেন। ভালো থাকেন সবাই। পরের ভিডিওতে আবারও সবার সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।